হ্যাঁ কি কি ওভেন ক্লিনার স্প্রে আছে তো এটা দাও তোমার স্প্রেটা দাও দেখছেন ওভেন ক্লিনার নেই ওভেন ক্লিনার নাই আপনার কাছে আছে না গাড়িতে আর এটা আছে মোল্ড ক্লিনার দুই মোল্ড স্ট্রং যেটা হ্যাঁ অয়েল তো অয়েল মোল্ড অয়েল ও মোল্ড স্প্রেটা দাও স্ট্রং এই দেন এটা স্ট্রং এটা দিলে chapati আজকে শেফ কো আজকে শেফের অফ আজকে মহিলা শেফ ওই শেফ ওইটা কই ছোটটা কই কত দিতে আছে ছোটটা তো থাইল্যান্ড গেছে তার গার্লফ্রেন্ড দিনে এ বিয়ে করছিস না এখানে না ওই তো আমি প্রথম বার হচ্ছে আমরা পার্টনার এ থাইল্যান্ডই তার ঢাকা সাভার বাড়ি হ্যাঁ সাভারে ভাই এটা খ্রিস্টান তো খ্রিস্টান ছেলে খ্রিস্টান আমার জামাইয়ের সাথে দেখো চিনি দেখা গিয়ে একটু আগেও কথা হয়েছে ওনার তো এটা আপনার সাথে কথা বলি ওনার তো এটা গুড নিউজ আছে কারণ আমি আজকে যাবো এর সাথে কথা বলে দেবো কী গুড নিউজ জানেন যেই শপে সে আছে কাজ করে সে তো আমার খুব ক্লোজ বন্ধু মানুষ সে এটা প্ল্যান নিছে এটা শপে এটা পার্টনার নেবে দুইটা অপশন শপ এটা লিজ দিবে অথবা পার্টনার নিবে দুইটা থেকে একটা কারণ পার্টনার নিলেও সে তার খুব একটা ডিমান্ড না আর মানে সবটা চালানোর জন্য একজন লোক চাচ্ছে বুঝছেন এখানে যেটা বলছিলেন এটা কি মারা গেছে কোনটা এই এটা না এটা হয় না কে বলতেছে মারা গেছে কোনটা এই লন্ড্রি না কে বললো সদলে বললো না আর যদি এটা খালি থাকে তাহলে এটা নিব এটা তো অনেক বড় এটা কিন্তু মানে নিজেটা নিজে করবে এর ওয়াইফের নিচে ইয়া করবে বিউটিশিয়া আর আমার মেয়ে তো বিউটিশিয়া ভালো বিউটিশিয়া খালি খারাপ না না তারপরে ওই যে ইয়ে যেটা আমি কি বলবো যেটা বলতেছে এটা আমি